আপনার কাঁধে উঠে যাবে কথা বলো কি খবর তোর? কি নাম তোর? এদিকে তাকা। কি বলে না লক্ষ্মী লক্ষ্মী বল তোর নামটা বল। বল, কথা বলো ও লক্ষ্মী। চাবিটা না চলো ফোনটা কাটবে হাসে চল এটা নেটে খেলবে করো খেলো বল, ভাত খাবো লক্ষ্মী, তোকে ঘর যাবো, ভাত খাবো। নিজে বালিশের তলা থেকে ফোনটা টেনে বের করে ফোনটা সুইচ দিয়ে লক্ষ্মী, তোকে ঘরে ভাত খাবো, চো। আলোটা জ্বলবে খাবো, চো খাবো। হ্যাঁ, মা কি বলতো মা? বলে কেন খাবে ওরকম করে না, আদৌ করছে তোমাকে। যা খাবে ওই ডাক্তারবাবু খাবে? জিজ্ঞেস করো কেন কেন? বল, আমাদের ঘর যাবে, ভাত খাবে ডাক্তারবাবু? জিজ্ঞেস কেউ করো। যদি বলেছে লক্ষ্মী তোর মা কি রান্না করেছে যাচ্ছি, বলে কেন যাবে? এই তোদের ঘর যাবো লক্ষ্মী, ভাত খাবো, চল যাচ্ছি না। চলো হ্যাঁ। চলো যাচ্ছি, চলো ভাত খাবো তোদের ঘরে, না? ফোনটা নিয়ে ফোনটি শুধু আলো এটা নেই ভারী ভারী খাও, খাও, খাও। খাও। ঠিক আছে।